কি রে বাবু ফটো না কেন একটা পাসপোর্ট এগিয়ে যান। হ্যাঁ বাচ্চা রোশনি এখানে পেজানো নিয়ে রোশনি আচ্ছা আচ্ছা এখানে একটা বাচ্চা কোথায় আচ্ছা রোশনি নামে যে বাচ্চাটিকে পাওয়া গিয়েছিল তার মা এখানে এসে রোশনিকে আমাদের মঞ্চে নিয়ে আসছে। রোশনি কোথায় আছে? রোশনি নামে যে বাচ্চাটিকে আমরা পেয়েছিলাম সেই রোশনি কোথায়? তার মা আমাদের ওই যে হাত বরাবর আসলাম না আমার দেখলেন ওই তার যখন আবার দেখালো না আমার মাস্টার সামনে আছে আমরা তো স্টেজে মন মাঝামাঝি রোশনি নামে যে বাচ্চাটি ভোট করছিলাম সেই রোশনিকে আপনারা কোথায়? রোশনি কোথায়?